সাগরে লঘুচাপের প্রভাবে বৃষ্টি ও প্রবল জোয়ারের পানিতে প্লাবিত হয়েছে দক্ষিণ ও পশ্চিম উপকূলের বিভিন্ন এলাকা জোয়ারের পানির চাপে ভেঙে যায় অনেক বাঁধ ও সড়ক বাঁধ ভেঙে পানি ঢুকে পড়ে লোকালয়ে বরিশালের সবগুলো নদীর পানি বৃদ্ধি পেয়েছে বাঁধ ও সড়ক ভেঙে প্লাবিত হয়েছে বরগুনা পুটুয়াখালীর নদী তীরবর্তী এলাকা ঝালকাছের বিষখালী সুগন্ধা ও গাপখান নদীর জোয়ারের পানি স্বাভাবিকের চেয়ে তিন চার ফুট বৃদ্ধি পায় এতে ভেসে গেছে শত শত পুকুর ও জলাশয়ের মাছ খুলনায় সুন্দরবন উপকূলীয় উপজেলা কয়রায় জোয়ারের পানির স্রোতে বন্যা নিয়ন্ত্রণ বাঁধ ক্ষতিগ্রস্ত হয়েছে এদিকে রাজবাড়ির গোয়ালন্দে এবং যমুনা আত্রাই ও ধলেশ্বরী সহ মধ্যাঞ্চলের কয়েকটি নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে বইছে